মাই চ্যানেল। তো তোমাদের সামনে আজকে আবারও একটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে চলে এসেছি। তো কি আজকে রিকোয়েস্টেড ভিডিও, তো আজকের চ্যালেঞ্জটা হলো চিক্স পুফি চ্যালেঞ্জ। তো চলো শুরু করা যাক। তো চিক গালটা করে ফোলাতে হবে, আর এমন এমন করে, মানেটা বুঝে গেছে তো ভিডিওর মানেটা? ভিডিওটার মানে হলো আমি গালটা করে ফুলিয়ে রাখবো, গালটা আমি ফোলাবো আর ও আমার গালে বাড়ি দিবে। আমিও ওর সাথে এমনটা করবো, ও আমার সাথে এমন করবে। চলো শুরু করা যাক চিক্স পুফি চ্যালেঞ্জ। চলো স্টার্ট। চিক্স পুফি চ্যালেঞ্জ। করা লাগছে তো। এই তো
অনেক হয়েছে চিক্স পুফি চ্যালেঞ্জ। টাটা, সবাই ভালো থেকো, আলবিদা। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে একটা কমেন্ট করে। আর কার কি রিকোয়েস্ট আছে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে, তো আমি যথাসাধ্য চেষ্টা করব তোমাদের ভিডিওগুলো বানানোর। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, ভালো লাগলে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করো।